ওয়েলকাম টু সাইবার ওয়ার্ল্ড। তো পুজোর পরে আমাদের স্টোরের নতুন নতুন কী কী কালেকশন বা নতুন কী কী আমরা প্রসেসর, মাদারবোর্ড বা আদার্স কী কী প্রোডাক্ট আপনাদের এনেছি, তো সেটা দেখার জন্যই আজকে এই ভিডিওটা করা। যেটা হচ্ছে আপনারা আমাদের দোকানে যেগুলো সবসময় রেডি স্টক যেমন থাকে i5 12 জেনারেশনের বা i5 10 জেনারেশন, i3 10 এবং 12 দুটোই থাকে। রাইজেন 5 সিরিজের টোটাল সেগমেন্টটাই আমাদের কাছে রাইজেন 5, রাইজেন 7 সবই আমাদের কাছে রেডি স্টক থাকে। আর এখন নতুন যেটা চলছে i7 14700K বা রাইজেন 5-এর 8000 সিরিজ আর রাইজেন 5-এর 7000 সিরিজ, এগুলো রেডি স্টক আছে। আর যেমন হাই এন্ড মাদারবোর্ডের মধ্যে Z790 UDX, B650 গেমিং প্লাস ওয়াইফাই বা এগুলো দেখছেন B650 গেমিং প্লাস বা B650 গেমিং ওয়াইফাই, এই টোটাল সিস্টেমটাই আমাদের কাছে থাকে। যতগুলো আপনারা দেখছেন মাদারবোর্ড বা এখানে আমাদের যে প্রসেসরগুলো, এগুলো রেডি স্টক আছে। আর এছাড়াও যদি অন্য কিছু আপনাদের লাগে সেগুলো আমরা আপনাদের কাছ থেকে অ্যারেঞ্জ করে দেবো, বা ওয়ান ডে প্রিয়ার অর্ডার দিলে সেকেন্ড দিন বা ফার্স্ট দিনে পেয়ে যাবেন। আর আমাদের কাছে নর্মাল যেগুলো মাদারবোর্ড যে অ্যাভেলেবেল থাকে B450 বা A520, A610, H410, এই টোটাল সেগমেন্টটা আমাদের কাছে সবসময় অল টাইম অ্যাভেলেবেল থাকে। এরপরে আমরা যেটা দেখাচ্ছি আমাদের ভিডিওতে, সেগুলো হচ্ছে গ্রাফিক্স কার্ড আমাদের কাছে এই মুহূর্তে কী কী রেডি স্টক আছে সেগুলো দেখাচ্ছি আপনাদের। তো যে গ্রাফিক্স কার্ডগুলো আপনাদের দেখাচ্ছিলাম, যেগুলো নর্মাল 1650 আপনার 1660 সুপার, RTX 3060, RX 6600, 3050, RX 550, RTX 4060, RX 570, 4060, 3060, 3050 নর্মাল গ্রাফিক্স কার্ড, GT 610 বা GT 730 বা GT 710, এই টোটাল প্রত্যেকটা গ্রাফিক্স কার্ডই আমাদের কাছে রেডি স্টক আছে, ঠিক আছে। তো আপনারা এই যে গ্রাফিক্স কার্ডগুলো আমাদের মধ্যে ক্যাশ, EMI এবং বা ক্রেডিট কার্ড, EMI, ডেবিট কার্ড প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে। যদি আপনার বাজাজের মাধ্যমে নিতে চান তো 7000-এর গ্রাফিক্স কার্ড থেকে আপনার EMI পাবেন, যদি আপনাদের বাজাজ কার্ড থাকে, সিভিল ওকে থাকে। আর যদি বাজাজ কার্ড না থাকে তো 10,000 ওপর থেকে যে কোনো গ্রাফিক্স কার্ড আপনার EMI-এর মাধ্যমে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেস যেটা হচ্ছে দত্তপুকুর, নিয়ার দত্তপুকুর বাস স্টপ, সাইবার ওয়ার্ল্ড। আমাদের কলিং নাম্বার হচ্ছে 9143518438। এই নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপ দুটোই অ্যাভেলেবেল আছে। আর যদি আপনি ট্রেনের মাধ্যমে আসেন, আমাদের যে দত্তপুকুর স্টেশনে নামতে হবে, ওখান থেকে টোটো ধরে দত্তপুকুর বাস স্টপ, তার পাশে সাইবার ওয়ার্ল্ড। আর যদি আপনি বাসে বা টোটোর মাধ্যমে আসেন তাহলে দত্তপুকুর বাস স্টপের পাশে সাইবার ওয়ার্ল্ড। ধন্যবাদ।